2026-27 অর্থবছরের প্রস্তাবিত বাজেটে আপাতত কালো টাকা সাদা করার সুযোগ না রাখায় সরকারকে সতর্ক সাধুবাদ জানিয়েছে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবি। একই সঙ্গে বাজেট বাস্তবায়ন প্রক্রিয়ায় সুশাসন নিশ্চিতের সুস্পষ্ট পথরেখা নেই উল্লেখ করে সংস্থাটি হতাশাও প্রকাশ করেছে। বৃহস্পতিবার বাজেট ঘোষণার পর টিআইবির নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান বলেন, কালো টাকা বৈধ করার সুযোগ না দেওয়া সরকারের দুর্নীতিবিরোধী অঙ্গীকারের পক্ষে গুরুত্বপূর্ণ বার্তা বহন করে। তবে অতীতের অভিজ্ঞতা সুখকর নয়। বিনিয়োগ কিংবা কর্মসংস্থানের অজুহাতে পরবর্তী বিভিন্ন অর্থ বিলে এই সুযোগ ফিরিয়ে আনার নজির রয়েছে। জীবন অবাক না করলে কে করবে? 28% মিল্ক ফ্যাটের অবাক করার সাথে ফ্রেশ মিল্ক পাউডার। জীবন অবাক করুক প্রতিদিন। তাই কোনোভাবেই যেন বাজেটে কালো টাকা সাদা করার অর্থনৈতিক সুযোগ আর ফিরে না আসে, সেই প্রত্যাশা টিআইবির। তার মতে, স্বাধীনতার পর থেকে বিভিন্ন সময় এ সুযোগ দেওয়া হলেও রাষ্ট্র প্রকৃত অর্থে লাভবান হয়নি, বরং সৎ করদাতারা নিরুৎসাহিত হয়েছেন। বরং কর ফাঁকির সংস্কৃতি আরও প্রাতিষ্ঠানিক রূপ পেয়েছে। এবার সরকার সেই দুর্নীতি সহায়ক চর্চার বিপরীতে একটি দৃষ্টান্ত স্থাপন করবে বলে আশা করছে সংস্থাটি। তবে শুধু প্রশংসাতেই থেমে থাকেনি টিআইবি। নতুন পে স্কেল বাস্তবায়নের সঙ্গে জবাবদিহিতা নিশ্চিতের দাবি জানিয়েছে তারা। ডক্টর ইফতেখারুজ্জামান বলেন, 11 বছর পর আর্থিক সীমাবদ্ধতার মধ্যেও সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধির উদ্যোগ যৌক্তিক, কিন্তু এর সুফল পেতে হলে দুর্নীতিমুক্ত কর্মসম্পাদন নিশ্চিত করতে হবে। এজন্য নতুন পে স্কেলের শর্ত হিসেবে সরকারি কর্মকর্তা কর্মচারীদের নিজেদের এবং পরিবারের নির্ভরশীল সদস্যদের আয় সম্পদের হালনাগাদ বিবরণী প্রতিবছর প্রকাশ বাধ্যতামূলক করার প্রস্তাব দিয়েছে টিআইবি। একই সঙ্গে নিত্য প্রয়োজনীয় পণ্য ও বিভিন্ন সেবায় শুল্ক কর ছাড়ের প্রস্তাবকে ইতিবাচক হিসেবে দেখছে সংস্থাটি। তবে কর ফাঁকি ও অনিয়ম বন্ধে কর প্রশাসনের অভ্যন্তরে বিদ্যমান দুর্নীতি ও যোগসাজশের বিরুদ্ধে কার্যকর ব্যবস্থা নেওয়ার আহ্বানও জানিয়েছে তারা। সবশেষে সবচেয়ে বড় উদ্বেগের জায়গাটিও তুলে ধরেছে টিআইবি। তাদের মতে, বাজেট বাস্তবায়ন প্রক্রিয়ায় সুশাসন নিশ্চিতের সুস্পষ্ট রূপরেখা অনুপস্থিত। তাই চূড়ান্ত বাজেটে এই বিষয়ে কার্যকর দিক নির্দেশনা যুক্ত হবে বলেই প্রত্যাশা তাদের। অরিত্র বাসু, কালবেলা।